বৃষ্টি আসছে, ভেজা বাতাস গায়ে লাগছে। ভীষণ ভালো লাগা আছে এই ভেজা বাতাস গায়ে লাগার মধ্যে। একটা নতুন আশার সঞ্চার হয় এই বাতাস গায়ে লাগলে। যেখানে যত গাছ ফুল, সবারই এরকম হয় নিশ্চয়ই। পশু পাখি সকলেই উপভোগ করে। ভিজতে ভিজতে হাঁটতে হাঁটতে দেখলাম এক পুরনো পরিচিত লোকের মুখ মনে হলো। ঠিক মনে পড়ছে না কোথায় দেখেছিলাম। চেহারারও তো পরিবর্তন হয়ে যায় সময়ের সঙ্গে সঙ্গে। তাই মনে হলো ভুল হচ্ছে। সেও যেন একবার দেখলো আমার দিকে। কথা না বলে ঝিরঝিরে বৃষ্টিতে ভিজতে ভিজতে গাড়ির দিকে এগোলাম। পার্কিং একটু দূরে করা হয়েছে, হেঁটে যেতে 10 মিনিট মতো লাগবে। মনে মনে রবীন্দ্রসঙ্গীতের লাইন গুনগুন করতে করতে যাচ্ছি। গাড়ির কাছে এসে গেছি। এখন আমারও বয়স অনেকটা এগিয়ে গিয়েছে, তাও হাওয়ায় সামনের চুল উঠছিল। কিরম যেন একটা মনটা পিছিয়ে যাচ্ছিল অনেক আগের সময়ে। হঠাৎ মনে হলো কানের কাছে কেউ যেন পরের বাকিটা গাইছে গানের। তাহারে দেখি না যে দেখি না, শুধু মনে মনে ক্ষণে ক্ষণে ওই শোনা যায়। তাকিয়ে দেখি পিছনে, না কেউ তো নেই। গাড়িতে উঠে ভাবছি ও আমার পছন্দের গান, তাই ওরম মনে হচ্ছে। আমিই তো গাইতাম। আর কত কত লোকই রবীন্দ্রসঙ্গীত গায়, কোথাও একটা কিছু শুনেছি সেইটা মনে হচ্ছে। কিন্তু বারবার কানের কাছে একটা পাশাপাশি যেন একটা আলাদা আওয়াজ, যেটা আমার মনের ভেতরের সঙ্গে এক অথচ একটু আলাদা, সেই রকম আসতে লাগলো। অনেকক্ষণ ভেবে ভেবে মনে পড়ল ছোটবেলায় কোনো এক সময়, অনেক দিন আগে, এক ছোট শহরে কিছুদিন থাকতাম। রোজ যাতায়াতের পথে একটি ছেলে রাস্তায় বসে গান গাইতো, আর বেশিরভাগ সময় এই লাইন দুটোই গাইতো। কোনো একবার কয়েকটা কয়েন দিতে গিয়েছিলাম। বলেছিল, না না, আমি এমনি গান গাই শখ করে, পয়সা চাই না, ভালো গাইতে পারি। ঘাড় নেড়ে বলেছিলাম, হ্যাঁ। গাড়ি তখন অনেকটা এগিয়ে গিয়েছে। বললাম, গাড়িটা ঘোরাতে পারবে? ড্রাইভার বলল, না ম্যাডাম, এখন টার্ন নেওয়া মুশকিল আছে। বললাম, পুরনো পরিচিত হাসি এখন মাঝ বয়সের পরিবর্তনে চিনতে সময় লাগলো। থাক, পরে কখনো দেখা হতে পারে। আজ সুযোগ হাতছাড়া হয়ে গেল সেই পুরনো সখ্যতার ছোঁয়ার। এখনো ঝিরঝির করে বৃষ্টি পড়ে চলেছে। আশা রাখলাম আবার দেখা হবে।